আজ আকাশটা কালো, মেঘাচ্ছন্ন। আমি সারা গানটা পরে ঘরের সামনে দাঁড়িয়ে, এক হাতে রঞ্চা, অন্য হাতে আঙুল আমার ভেজা চুলের ভাজে ভাজে, আমার বাগানের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে। আমার বাগানের সাতটি আলাদা রঙে 13টি গোলাপ গাছ দেখে মুগ্ধতায় চোখ ফেরাতে পারছি না, কারণ জীবনের প্রথম বাগানে তোমার লাগানো গোলাপ ফুলের প্রতিটি গাছে একসাথে আজ প্রথম ফুল ফুটেছে। দুই তিনটি প্রজাপতিও খেলছে তার উপর দিয়ে। আমার ঠোঁটের কোণে দিনের প্রথম দুষ্টুমি জড়ানো হাসি ফুটে উঠল। আমি গরম চায়ের কাপ হাতে তারপরও ছুটে গিয়ে প্রজাপতিদের তাড়া দিলাম। আমার সাথে সাথে প্রজাপতিরাও বাগানের এপাশ থেকে ওপাশ কিছুক্ষণ লুকোচুরি খেললো। ক্লান্ত হয়ে বাগানের মধ্যেখানে রাখা একটি চেয়ারে বসে চায়ের কাপে ঠোঁট ছোঁয়ালাম আর ভাবলাম, এই তো সেদিন, তুমি আমি, আমি তুমি, অথচ আজ তুমি চলে গেছো। এখানে তো শুধু শুধুই আমি। নীল রঙের শাড়ি, নীল টিপ, নীল চুড়ি, সবটা যখন আমার শরীর জুড়ে, কেমন লাগছে দেখবো বলে আমি আয়নার সামনে দাঁড়িয়ে হঠাৎ শুনি পাশের ঘর থেকে তুমি রাগান্বিত কণ্ঠে জোরে জোরে বলছো, আয়নার অধিকার নেই তোমায় দেখার, ওখান থেকে সরে যাও, তোমায় শুধুই আমার চোখ দেখবে, তোমার তারিফ শুধু আমার মুখ থেকেই আসবে, স্পর্শগুলিও আমারই হবে, কারণ তুমি তুমি শুধু আমারই। আমি হেসে বলে ফেলি, ইস, যদি না দেখি আমি বুঝবো কি করি আমার কেমন লাগছে। তুমি আস্তে আস্তে করে আমার সামনে এসে আমার হাত তোমার হাতের মুঠোয় নিয়ে নির্লজ্জ বেহার মতো তোমার আরেক হাত দিয়ে আমায় তোমার হাতের মাঝে বন্দি করে কানের কাছে বললে, জানতে চাও কেমন লাগছে? লাজুক কম্পিত কণ্ঠে বললাম, না বললে কি করে বুঝবো? নীলাঞ্জনা, তোমার ওই চোখ যেন সমুদ্র তটের শেষ বিকেলের সূর্যডোবা গোধূলির সন্ধ্যাবেলা। শত কিলোমিটার ছুটে যেতে পারবো এক ঝলক দেখার জন্য। খোলা রেশমি চুল যা তোমার উজ্জ্বল শ্যামলা নরম মোলায়ম গাছ হয়ে উঠছে, যেন বৃষ্টির বিকেলে এক অহংকারী সুন্দর ময়ূর পাখি পেখম মেলে এপাশ থেকে ওপাশ দুলছে আনমনে। বৃষ্টি না ময়ূর কোনটা বেশি সুন্দর যাচাই করতে আকাশ ভেদ করে সূর্য লুকিয়ে দেখছে। ওই ঠোঁট যেন মরুভূমির বালুকা বেলায় এক ফোঁটা জলের জন্য তৃষ্ণার্থ এক পথিক তার সম্পূর্ণ অস্তিত্ব উজাড় করে ভিখারী হয়ে গেল। একবার ওই জলোচ্ছ্বাসে নিজের ঠোঁট ছোঁয়াবে বলে আমি হাত ছিটকে ছাড়িয়ে নিয়ে তোমায় ধাক্কা মেরে লজ্জায় দৌড়ে পালিয়ে যাওয়ার সময় বললাম, এই দুষ্টু, যাও, তোমায় আমার আয়না হতে হবে না, আর আমার বোবা আয়নাটাই ভালো, বেহায়ার মতো এত কথা বলে না। বোবা আয়নাটা এখনো কথা বলতে শিখেনি। পাশের ঘর থেকে তোমার আওয়াজও আর আসে না। নিজেকে কেমন লাগছে এখন আর বুঝে উঠতে পারি না, কারণ কানের কাছে কেউ আর ফিস ফিস করে দাবি করে না, তুমি আমি, আমি তুমি, ও তুমি তো চলে গেছো আয়নার সীমানা জুড়ে, এখন শুধুই আমি।
শুধুই আমি। গরম গরম হালিম, একটু বেশি কাঁচামরিচ আর ধনে পাতা, রান্না করে তোমার বাড়ির ব্যাকইয়ার্ডের মেপল গাছের নিচে হাজির হয়ে গেলাম। তুমি জানতে আমি আসবো, তাই আগের থেকেই সব কিছু গুছিয়ে নিয়ে বসেছিলে আমার অপেক্ষায়। জানতে এই হেমন্তের রঙিন ঝরে যাওয়া পাতাগুলি আমাকে উন্মাদ করে তোলে। আমি তোমার ঘাড়ে মাথা রেখে গাছের দিকে তাকিয়ে তাকিয়ে এক এক করে পড়ে যাওয়া পাতাগুলি দেখি, তারপর বেছে বেছে আমার প্রিয় পাতাগুলি কুড়িয়ে নিই। কখনো পাতা নিয়ে বিভিন্নভাবে ছবি তুলি, কখনো তোমার গালে খানে গলায় পাতাগুলি দিয়ে তোমার সুরসুরি দেওয়ার চেষ্টা করি। হালিমের বাটি হাতে তুমি রেগে আমাকে চোখ বড় বড় করে থামতে বলো। আমার যেমন হেমন্তের ঝরে যাওয়া পাতা প্রিয়, তোমার ওই ঋতুর হালকা ঠান্ডা বাতাসে ফুল স্লিভের সোয়েটার পরে আমার হাতের গরম গরম হালিম প্রিয়। তাই তো আমার সব পাগলামি সহ্য করো শুধুই হালিম খাওয়ার লোভে। ঝরে যাওয়া রঙিন পাতাগুলি মাটির উপরে বিভিন্নভাবে সাজাই। হালকা বাতাসে যখন তার নড়ে চড়ে এলোমেলো হয়ে যায় খুব রাগে। কখনো বইয়ের পাতায় লুকিয়ে রাখি, কখনো পাতায় তোমার আমার নামও লিখি, আবার কখনো লিখি তুমি আমি, আমি তুমি। আর এখন তুমি তো চলে গেছো, হাজার হাজার ঝরা পাতার ভিড়ে আমি শুধু, শুধুই আমি। আজও তোমার নিজ হাতে লাগানো 13টি গোলাপ গাছে রোজ ফুল ফোটে, তার উপর দিয়ে রোজ প্রজাপতিরা খেলাও করে। আমি আমার নীল শাড়িগুলি দেখতে পড়ে আয়নার সামনে তোমায় দাবি করি। মেপল গাছের নিচে গিয়ে রঙিন ঝরে যাওয়া পাতাগুলি কুড়িয়ে আনি, অপেক্ষা করি এই বুঝি তুমি এলে, ওই বুঝি তুমি এলে। আমার সম্পূর্ণ হৃদয় জুড়ে এখনো তুমি আমি, আমি তুমি। দিনের শুরুতেও তুমি আমি, আবার দিনের শেষেও আমি তুমি। রোজ উঠে আমি দিন গুনি, সপ্তাহে আমি ঘুরে ফিরে আবারও করি। জানি জানি তুমি চলে গেছো, বারবার কেন জানি তবু তোমায় মনে করি। আমি তুমি, তুমি আমি, কিন্তু কিন্তু তুমি তো চলে গেছো, হয়তো ভুলেও গেছো। স্মৃতির পাতাগুলি যেহেতু ছিঁড়ে ফেলেছো, সবই তো জানি তুমি, তুমি আমি, আমি তুমি। বারবার কেন যে মনে করি, তুমি তো চলে গেছো, এখানে তো এখন শুধু আমি, শুধুই আমি। তুমি তো চলে গেছো, এখানে তো এখন শুধুই আমি, শুধুই আমি। তুমি তো চলে গেছো, كل واحد منا قلبه حكايه، كل واحد منا في قلبه حكايه، تحكي يا راوي كيما حكى ولك، ما تزيد ما تنقص من عندك، كاين شفا ولا بلاك.